শুভ সন্ধ্যা। সকলের বিদগ্ধ চিত্তের প্রতি বৈঠকের পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা। কবি রামচন্দ্র দাস কবিতা, গান, প্রবন্ধ, নাটক নানা বিষয়ে নানাভাবে কাজ করে চলেছেন। আজকের সন্ধ্যাটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের। শ্রদ্ধা কবি রামচন্দ্র দাসের প্রতি, শ্রদ্ধা তার লেখার প্রতি। কথা না বাড়িয়ে শুরু করব আমাদের আজকের আয়োজন। আপনাদের সকলের প্রতি আবার বৈঠকের পক্ষ থেকে অশেষ কৃতজ্ঞতা। প্রথমেই প্রার্থনা। লক্ষ্মীর অনুরোধে বিশ্বভাণ্ডার খুলে বসলেন বিশ্বপিতা। আজ তিনি পূর্ণ করবেন সকলের চাওয়া, অকাতরে বিলিয়ে দেবেন সব কিছু। তারই জন্য ভোর থেকে প্রার্থীদের সারি হয়ে দীর্ঘ থেকে দীর্ঘতর। রাজা, মন্ত্রী, শান্ত্রী, নেতা, পাতিনেতা হতে আমজনতা কে নেই সেখানে। সবাই এসেছে আজ যে বিশ্বপিতা উদার হস্তে পূর্ণ করবেন সকলের প্রার্থনা। রাজা বললেন, প্রোটোকল অনুযায়ী আমি প্রথম, তাছাড়া আমার প্রয়োজনও অনেক বেশি। যথারীতি তাই হল। রাজায় প্রথম এলেন বিধাতার সামনে। বিধাতা শুধালেন, কি চাই তোমার? পরিচিত চেহারায় উদ্যত রাজা বিনয়ে বিগলিত হয়ে বললেন, বিধাতা, অনেক কিছু চাই আমার। রাজ্যের সীমানা বাড়াতে চাই সম্পদ, প্রতাপ, ক্ষমতা, প্রতিপত্তি চাই বিস্তর, যাতে সবাই আমাকে কুর্নিশ করে সারা বেলা, আমাকে ছাপিয়ে যেন কেউ যেতে না পারে। স্মিত হেসে বিধাতা বললেন, তথাস্তু। ফিরে এলেন রাজা পরিতৃপ্ত। এবারে মন্ত্রীর পালা। মন্ত্রী বললেন, বিধাতা, রাজা হতে চাই আমি। আমাকে সেই শক্তি, সম্পদ, ক্ষমতা, বুদ্ধি দাও, যা দিয়ে রাজাকে ধরাশায়ী করে সিংহাসন দখল করতে পারি আমি। বিধাতা বললেন, তথাস্তু। আকর্ণ বিস্তৃত হাসি নিয়ে হৃষ্টচিত্তে ফিরে এলেন মন্ত্রী। এরপর শান্তি এসে চাইলেন যুদ্ধ জয়ের গোলা বারুদ, নিপুণভাবে মানুষ মারার সর্বাধুনিক যন্ত্র। নেতা চাইলেন মন্ত্রী হতে, হাত কচলে পাতি নেতা এসে কামনা করলেন নেতার যবনী কাপাত। নেতা হবেন তিনি। সবাইকে আশ্বস্ত করে বিধাতা বললেন, তথাস্তু। সবার প্রার্থনা পূর্ণ করলেন বিধাতা। কতজন এলেন, কত কিছু চাইলেন আর নিয়ে গেলেন যার যা প্রয়োজন। সবাইকে সব কিছু দিলেন বিশ্বপিতা। পূর্ণ করলেন সকলের কামনা। প্রাপ্তির আনন্দে উচ্ছ্বসিত সবাই। বিধাতা দেখলেন শৃঙ্খলের সীমানা বারবার ভাঙছে উচ্ছ্বাসের জোয়ারে। ক্ষণে ক্ষণে অশান্ত হচ্ছে জনপদ। দিন শেষে এলেন একজন। নেই কোনো রাজবেশ, চেহারায় নেই কোনো লাবণ্য। ধীর পায়ে এসে অবনত হলেন বিধাতার চরণ পরে। বিধাতা বললেন, কে তুমি? কি চাই তোমার? লোকটি বললেন, আমি তোমার অগণিত আমজনতার এক সাধারণ প্রতিচ্ছবি। ধন, মান, প্রভাব, প্রতিপত্তি বা যশ এসবের কিছুই আমার চাই না। আমাদের সকলের শুধু একটি চাওয়া, শান্তি। আর কিচ্ছু চাইবার নেই আমাদের। নিষ্পলক চেয়ে রইলেন সচকিত বিধাতা। জনে জনে আজ যত ঝঞ্ঝাট, সবকিছু তার ধন নিয়ে। কেউ তো ভাবেনি শান্তির কথা, ভাবেনি পিতার মন নিয়ে, ভাবেনি কিসের প্রয়োজনে প্রভু সৃজিলেন এই বিশ্ব। ভাবিনি বলেই, বুঝিনি বলেই সব কিছু পেয়ে আরো বেশি চেয়ে প্রতিদিন হই নিঃস্ব। সব কিছু পেয়ে আরো বেশি চেয়ে প্রতিদিন হই নিঃস্ব।
এমন শক্তি চাই যেন প্রতিদিন গত দিনকে ছাড়িয়ে যাই, প্রতিদিন যেন একটু একটু দূর করি অন্যায়, যেন প্রতিদিন গত দিনকে ছাড়িয়ে যাই। প্রভু এমন শক্তি চাই যেন প্রতিদিন গত দিনকে ছাড়িয়ে যাই, প্রভু এমন শক্তি চাই যেন প্রতিদিন গত দিনকে ছাড়িয়ে যাই, প্রতিদিন যেন একটু একটু দূর করি অন্যায়, যেন প্রতিদিন গত দিনকে ছাড়িয়ে যাই। প্রভু এমন শক্তি চাই যেন প্রতিদিন গত দিনকে ছাড়িয়ে যাই। প্রতিদিন যেন ন্যায়ের কথা সত্যের কথা বলি, প্রতিদিন যেন বিগত দিনের ভ্রান্তি এড়িয়ে চলি, প্রতিদিন যেন ন্যায়ের কথা সত্যের কথা বলি, প্রতিদিন যেন বিগত দিনের ভ্রান্তি এড়িয়ে চলি, প্রতিদিন যেন আমাদের শ্রমে ব্যথিত হৃদয়ে হাসি ফোটাই, প্রতিদিন গত দিনকে ছাড়িয়ে যাই। প্রভু এমন শক্তি চাই যেন প্রতিদিন গত দিনকে ছাড়িয়ে যাই। প্রতিদিন যেন এনে দিতে পারি স্বপ্ন রাঙানো ঘর, প্রতিদিন যেন ভেঙে দিতে পারি আধারের কালো ঘর, প্রতিদিন যেন এনে দিতে পারি স্বপ্ন রাঙানো ঘর, যেন প্রতিদিন হই একটু একটু পাপ পঙ্কিলে মুক্ত, প্রতিদিন যেন মানুষের সাথে মানবতা করি যুক্ত, যেন প্রতিদিন হই একটু একটু পাপ পঙ্কিলে মুক্ত, প্রতিদিন যেন মানুষের সাথে মানবতা করি যুক্ত, প্রতিদিন যেন সবে মিলে মোরা অমিত দীপিত দিকে জানাই, প্রতিদিন গত দিনকে ছাড়িয়ে যাই। প্রভু এমন শক্তি চাই যেন প্রতিদিন গত দিনকে ছাড়িয়ে যাই। প্রতিদিন যেন বেঁধে দিতে পারি প্রাণে প্রাণে রাখিল, প্রতিদিন যেন মুছে দিতে পারি ব্যথিতে রাখিল, প্রতিদিন যেন বেঁধে দিতে পারি প্রাণে প্রাণে রাখিল, প্রতিদিন চলি মিলে মিশে সবে তোমার দেখানো পথে, সবার জন্য সেবার পণ্য তুলে নেই জয় রথে, যেন প্রতিদিন চলি মিলে মিশে সবে তোমার দেখানো পথে, সবার জন্য সেবার পণ্য তুলে নেই জয় রথে, প্রতিদিন যেন শান্তি
প্রতিদিন যেন একটু একটু দূর করি অন্যায় যেন প্রতিদিন গত দিনকে ছাড়িয়ে যাই প্রভু এমন শক্তি চাই যেন প্রতিদিন গত দিনকে ছাড়িয়ে যাই প্রভু এমন শক্তি চাই যেন প্রতিদিন গত দিনকে ছাড়িয়ে যাই প্রভু এমন শক্তি চাই যেন প্রতিদিন গত দিনকে ছাড়িয়ে যাই। যদি এই বাংলায় আসো, তোমাকে সম্ভাষণ জানাবো বসে কি শোভাযাত্রায়। দেখবে রং আর আবেশের উচ্ছ্বাসে লক্ষ প্রাণ কিভাবে মিলে যায় একটি মিছিলে। যদি এই বাংলায় আসো, তোমায় দেব বিশ্ব ঐতিহ্যের এই অনন্য উপাদান। উপহার দেব সারা বাংলার সকল বসিখী মেলা। তোমাকে উপহার দেব আষাঢ়ের প্রথম দিন, স্নিগ্ধ কদম ফুলের মাতাল সৌরভ, শ্রাবণ রাতের বর্ষাধারার গান, শারদ মেঘের ভেলা, কাশফুলের শুভ্রতা, হেমন্তের সোনালি ধারের শীষে শিশিরের ঝিলিক। পৌষ পার্বণ উৎসর্গ করব তোমাকেই। ভরা মাঘের হিম, ফাল্গুনের রং, অরণ্যের বাসন্তী বিলাস আর কোকিলের গান, রাখালের বাঁশি, চৈত্র সংক্রান্তির মেলা, সব কিছু দেব তোমায়। এই বাংলায় আসো, এর সকল কিছু সযত্নে তোলা রইল তোমারই জন্য। এবার যখন আসবে তুমি, তোমায় আমরা উজাড় করে দেব চাঁদ রাত্রির অনন্ত উচ্ছ্বাস। উপহার দেব মহামিলনের ঈদ, বিভেদ ভোলানো আলিঙ্গনে ভালোবাসা ও সাম্যের উষ্ণ পরশ। যদি এই বাংলায় আসো, আশ্বিনের রূপালী জ্যোৎস্নায় তোমাকে ভাসিয়ে নিয়ে যাব শারদীয় উৎসবে। দেখবে উৎসবের সার্বজনীনতায় কেমন একাকার হয়ে ওঠে বাংলা, ধর্মের সীমারেখা কিভাবে হারিয়ে যায় মহামিলনের মোহনায়। হে দিগন্ত পেরোনো পথিক, 13 পার্বণের 12টি মাস, আমাদের সবগুলো পূর্ণিমার তিথি, হাজার উৎসবের গুচ্ছ ভালোবাসার সব কটি অর্ঘ্য, সকল কিছু উজাড় করে দেব তোমারই দুহাতে। তাই তো বলি, যদি নয় এবার অনিবার্যভাবে এসো এই বিমুগ্ধ বাংলায়। এবার অনিবার্যভাবে এসো এই বিমুগ্ধ বাংলায়। শতবার শত শত্রুরা এসে প্রলয় বন্যি জেলে দিয়ে গেছে। সব শৃঙ্খল ছিঁড়ে তুমি শেষে আপন ছন্দে জেগেছ পুনর্বার। চিরবিদ্রোহী বাংলা তোমায় করিনি স্বামী, করি যে ভারতবাদ। চিরবিদ্রোহী বাংলা তোমায় করিনি স্বামী, করি যে ভারতবাদ। শতবারই শত শত্রুরা এসে প্রলয় বন্যি জেলে দিয়ে গেছে। শতবারই শত শত্রুরা এসে প্রলয় বন্যি জেলে দিয়ে গেছে। সব শৃঙ্খল ছিঁড়ে তুমি শেষে আপন ছন্দে জেগেছ পুনর্বার। ওগো চিরবিদ্রোহী বাংলা তোমায় করিনি স্বামী, করি যে ভারতবাদ। ওগো চিরবিদ্রোহী বাংলা তোমায় করিনি স্বামী, করি যে ভারতবাদ। বেদনার ক্ষত বুকে আকাশেই পলাশির প্রান্তর। সিরাজের সাথে কোন হলো যে তা স্বদেশের অন্তর। বেদনার ক্ষত বুকে আকাশেই পলাশির প্রান্তর।
সিরাজের সাথে খুন হলো যেথা স্বদেশের অন্তর। সেদিনও সে মাঠে মীর মদনার মোহন লালেরা লড়েছে দুর্নিবার। ওগো চিরবিদ্রোহী বাংলা, তোমায় করিনিস আমি করি যে বারংবার। ফাঁসির মঞ্চে জীবনের গান গেয়েছিল ক্ষুদিরাম। সেই পথ ধরে অযুত সেনানি গিয়েছে অবিরাম। ফাঁসির মঞ্চে জীবনের গান গেয়েছিল ক্ষুদিরাম। প্রতিরোধ করে লড়ে তিতুমির প্রীতিলতা চলে অগ্নি। সূর্য সেনের সংগ্রামে চলে অগণিত ভাতা ভগ্নি। প্রতিরোধ করে লড়ে তিতুমির প্রীতিলতা চলে অগ্নি। সূর্য সেনের সংগ্রামে চলে অগণিত ভাতা ভগ্নি। ইতিহাসের এই বীর সেনানীরা আমার গর্ব, আমার অহংকার। ওগো চিরবিদ্রোহী বাংলা, তোমায় করিনিস আমি করি যে বারংবার। কবিতা লিখেই কবি নজরুল সেদিন গিয়েছে জেলে। বিশ্ব সভায় রবীন্দ্রনাথ বাংলা ধরেছে মেলে। কবিতা লিখেই কবি নজরুল সেদিন গিয়েছে জেলে। কত কবি কত শিল্পী কুশলী বিদ্রোহ বিপ্লবে প্রেরণা জুগিয়ে চেতনা জাগিয়ে ভরে দিল বৈভবে। কত কবি কত শিল্পী কুশলী বিদ্রোহ বিপ্লবে প্রেরণা জুগিয়ে চেতনা জাগিয়ে ভরে দিল বৈভবে। গানে ও স্লোগানে কত শোষকের তখ্ততা পুরে হলো ছারখার। ওগো চিরবিদ্রোহী বাংলা, তোমায় করিনিস আমি করি যে বারংবার। ভাষার জন্য জীবন দিয়েছে কোথাও কি আর আছে? শ্রদ্ধায় নত সারা পৃথিবী আজি শহীদের কাছে। ভাষার জন্য জীবন দিয়েছে কোথাও কি আর আছে? যেখানেই বাধা সেখানেই গড়ে দুর্জয় প্রতিরোধ। জীবনে দিয়েছে তবুও নিয়েছে বিজয়ীর প্রতিশোধ। যেখানেই বাধা সেখানেই গড়ে দুর্জয় প্রতিরোধ। জীবনে দিয়েছে তবুও নিয়েছে বিজয়ীর প্রতিশোধ। বিশ্ব সভায় বিজয় পতাকা উড়িয়ে দিয়েছে নির্ভয়ে বারবার। ওগো চিরবিদ্রোহী বাংলা, তোমায় করিনিস আমি করি যে বারংবার। বঙ্গবন্ধু ডাক দিয়ে গেল এবারের সংগ্রাম। এক ডাকে তার এক হয়ে গেল শহর গঞ্জগ্রাম। বঙ্গবন্ধু ডাক দিয়ে গেল এবারের সংগ্রাম। এ মাটির টানে জীবন দিয়েছে লক্ষ মুক্তি সেনা। তাদেরই রক্তে স্বাধীনতার ওই পথ
হলো কেনা। এ মাটির টানে জীবন দিয়েছে লক্ষ মুক্তি সেনা, তাদেরই রক্তে স্বাধীনতার ওই পতাকাটা হলো কেনা। এত বিদ্রোহের এই ইতিহাস বাংলা ছাড়া আর আছে বলো? চির বিদ্রোহী বাংলা তোমায় ঘুরে নিস আমি করি যে বারবার। চির বিদ্রোহী বাংলা তোমায় ঘুরে নিস আমি করি যে বারবার। শতবার শত শত্রুরা এসে প্রলয় বন্ধি জেলে দিয়ে গেছে, সব শৃঙ্খল ছিঁড়ে তুমি শেষে আপন ছন্দে জেগেছ পুনর্বার। চির বিদ্রোহী বাংলা তোমায় ঘুরে নিস আমি করি যে বারবার। চির বিদ্রোহী বাংলা তোমায় ঘুরে নিস আমি করি যে বারবার। চির বিদ্রোহী বাংলা। তুমি বলেছিলে দাবায় রাখতে পারবা না, তাই তোমার বাঙালিকে কেউ দাবায় রাখতে পারেনি। ভ্রু কুচকে যারা তাকিয়েছিল সেদিন অঙ্ক কষেছিল ভুল ব্যাখ্যায়, সময় তাদের হিসেব বুঝিয়ে দিয়েছিল কড়াই গন্ডাই। সঙ্গবদ্ধ সশস্ত্র শত্রুদের সকল ভ্রুকুটিকে ধুলায় মিশিয়ে বিশ্বকে তাক লাগিয়ে বুঝিয়ে দিয়েছিল বাঙালি বীরের জাতি, বাঙালি কখনো হারবে না, কেউ তাকে দাবায় রাখতে পারবে না। তারপর কত পালা বদল, কত পথ বদল হলো ইতিহাসের। রাজপথ থেকে বিভ্রান্ত অন্ধগলিতে ঢুকিয়ে দেবার কত কসরত, রক্তস্রোতে ভাসিয়ে দেবার কত অপচেষ্টা, তবু সব বিভ্রান্তিকে দুপায়ে মারিয়ে অভ্রান্ত সেই রাজপথে ফিরে আসার বার এগিয়ে চলা দুর্নিবার অগ্রযাত্রায় কেউ তাকে দাবায় রাখতে পারেনি। শব্দের বিপরীতে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে প্রতিস্বপ্ন, ছন্দের বিপরীতে ছন্দ, শব্দকে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছে প্রতি শব্দে, কিন্তু সকল বাধাকে ডিঙিয়ে সশব্দে বা নিঃশব্দে স্বপ্ন ফিরেছে বারবার। পথ হারায়নি স্বপন হারানো দেশ, কেউ তাকে দাবায় রাখতে পারেনি। সময় এখন স্বপ্ন দেখায় আকাশে ছোঁয়ার, স্বপ্ন দেখায় প্রতিদিন নিজেকে ছাড়িয়ে যাওয়ার। প্রত্যয় রাঙা প্রতিটি চোখে দূর দিগন্তের সুবর্ণ রেখায় পদচিহ্ন এঁকে দেবার স্বপ্ন এখনো গভীর প্রজ্ঞায়। সময় আজ সাফল্যের বিজয় গাথা লিখে দিচ্ছে ধাবমান সময়ের পরতে পরতে। কেউ তাকে দাবায় রাখতে পারেনি। তুমি বলেছিলে তাই এদেশ এখন প্রতিটি প্রহরে স্বপ্নকে ছুঁয়ে যায়, প্রতিটি জীবন দুর্বার ধায় সুবর্ণ পথ ধরে অমাবস্যার জবনিকা টানে আলো ঝলমল ভরে। কাল যা ছিল স্বপ্নের বাড়া আজ তাহাদের মুঠোই, ধ্বংসবাজের ভয়াল খড়গ সত্যের ঘায়ে লুটোই পথের পরে। তোমার চেতনা জাগায় বাংলার ঘরে ঘরে। বলেছিলে তুমি দাবায় রাখতে পারবা না, সেই বাণী আজ অমোঘ প্রেরণা। সামনে আগাও বাঙালি জীবন, তোমরা কখনো হারবা না। সামনে আগাও বাঙালি জীবন, তোমরা কখনো হারবা না। সামনে আগাও বাঙালি জীবন, তোমরা কখনো হারবা না। জন্মভূমি জননী থেকে এবার জননীতে ফিরে আসার চেষ্টা। আমরা জানি আমাদের সকলের জীবনে মা এমন এক সত্তা, মা জীবদ্দশায় যেমন আমাদেরকে সারা সময় আশীর্বাদের ছায়া দিয়ে ঘিরে রাখেন, তেমনি মা যখন সময়ের ধারায় আমাদেরকে ছেড়ে চলে যান তখনও আমাদের সত্তায় মা মিশে থাকেন এবং আমাদের ঘরে যে সন্তানেরা ফিরে আসে তারা আমাদের মায়ের প্রতিচ্ছবি হয়ে আমাদের কাছে আবার ফিরে আসে। তো মা এবং মেয়ে এই দুটো বিষয়কে একসাথে করে আমার এবারের গানটি। আমার মায়ের ছায়া হয়ে এলি তুই,
তাই তো তোকে ছুঁলেই আমার মাকে আমি ছুঁই, আমার মাকে আমি ছুঁই, আমার আমার মাকে আমি ছুঁই, আমার মায়ের ছায়া হয়ে এলি তুই, আমার মায়ের ছায়া হয়ে এলি তুই। তাই তো তোকে ছুঁই, আমার মাকে আমি ছুঁই, আমার মাকে আমি ছুঁই, আমার আমার মাকে আমি ছুঁই, আমার মায়ের ছায়া হয়ে এলি তুই, আমার মায়ের ছায়া হয়ে এলি তুই। ওই মুখে তুই উঠিস যখন হেসে, আমি দেখি আমার মায়ের হাসি মুখ ওঠে ওই মুখেতে ভেসে। চাঁদ পনায় ওই মুখে তুই উঠিস যখন হেসে, আমি দেখি আমার মায়ের হাসি মুখ ওঠে ওই মুখেতে ভেসে। সেই হাসিতে উছলে পড়ে গোলাপ জবা চুল, আমার মায়ের ছায়া হয়ে এলি তুই, আমার মায়ের ছায়া হয়ে এলি তুই। আমার আদরিনী মেয়ে, বলে না রে তুই কোথায় খুঁজে পেলি আমার মাকে, কেমন করে হাসিটি তার নিলি রে তুই যে, ওরে আমার আদরিনী মেয়ে। তোরই মাঝে ঘুমিয়ে আছে সেই তো আমার মা, তিন ভুবনের মাঝেও তার নেই উপমা। তোরই মাঝে ঘুমিয়ে আছে সেই তো আমার মা, তিন ভুবনের মাঝেও তার নেই উপমা। তাই তো ভেবে পাইনি আমি কোথায় তোরে তুই, আমার মায়ের ছায়া হয়ে এলি তুই, আমার মায়ের ছায়া হয়ে এলি তুই। তাই তো তোকে ছুঁলে আমার মাকে আমি ছুঁই, আমার মাকে আমি ছুঁই, আমার মাকে আমি ছুঁই, আমার মায়ের ছায়া হয়ে এলি তুই, আমার মায়ের ছায়া হয়ে এলি তুই, আমার মায়ের ছায়া হয়ে এলি তুই। আর দুদিন পরেই আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। ওনার প্রতি শ্রদ্ধা রেখে, কাজী নজরুল ইসলামের সৃষ্টিকর্মের প্রতি শ্রদ্ধা রেখে কবি লিখেছেন, কবি রামচন্দ্র দাস লিখেছেন কবি শিরোনামের একটি কবিতা নিবেদন করার চেষ্টা করছি।
অতঃপর কবিকে হাজির করা হলো রাজ দরবারে। বিচার হবে তার। অপরাধ কবিতা লিখে রাজার বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তোলা। উজির বললেন, আজ্ঞে মহারাজ, এ কবির কথায় জনশৃঙ্খলা হুমকির মুখে। যারা কোনোদিন ভয়ে মাথা তোলেনি, রাজ সমালোচনা ধৃষ্টতা দেখাচ্ছে আজ সেই সব সাধারণ প্রজারা। এ কবির শাস্তি না হলে রাজবিরোধিতায় মত্ত হবে আরো অনেকেই। তার সমুচিত সাজা হওয়া চাই। রাজা শুধালেন, কবি, তোমার কিছু বলবার আছে? দৃঢ় কণ্ঠে কবি বললেন, আমার যা বলবার আমি তা বলেছি কবিতায়। সত্য জেনেছি যা, শুধু তাই বলেছি আমি। কিঞ্চিত ঘাবড়ে গেলেন রাজা। ফোড়ন কেটে ওপার থেকে নাজির বললেন, যেই না আমার বৃক্ষতলার কবি, তার আবার সত্য বলা। দুবেলা দুমুঠো অন্যের সংস্থান নেই যার, তার সত্য বলা দরকার কি? আরে বাপু, যেটুকু জানলে পেট চলে যায় সেটুকু জানলেই তো হয়। রাজপাট কিভাবে চলবে তা রাজাই বুঝবেন, তুমি কে হে? স্মিত হেসে কবি বললেন, আমি জনতার প্রতিচ্ছবি। সত্য জানা আমার অধিকার, আর জানা দরকার তার সবটুকু, বিশেষত্ব রাজ সত্যের। কে শোনে কার কথা? বরং রাজদম্ভে ঘোষিত হলো তার শাস্তির বিধান। সাজা কার্যকরে কবিকে আনা হলো সাজা মঞ্চে। রাজা সমাসীন, আনা হলো তার কোতোয়াল। বসংবদ পারিষদ বর্গের সে কি উল্লাস! সর্বসমক্ষে রাজদণ্ডে দণ্ডিত হবেন কবি, কিন্তু কবি নির্ভয় চিত্ত, নির্বিকার, কোনো ভ্রুক্ষেপ নেই তার এই বিচারের প্রহসনে। সাজা মঞ্চে উঠে এলো কোতোয়াল। কবিকে সাজা দেওয়ার গুরুভার পড়েছে তার উপর। শুরু হলো কসরত। কি যে বাহাদুরি তার ভাব! কিন্তু এ কি, কবিকে স্পর্শ করতে পারছে না কোনো কিছুতেই। যত উচ্চে ওঠে কোতোয়াল, তার চেয়ে অনেক উপরে উঠে যাচ্ছেন কবি, উঠে যাচ্ছেন তার চির উন্নত শির। প্রাণান্ত কোতোয়াল, বিভ্রান্ত পারিষদ, এ কিসের পূর্বাভাস? কবি তৃপ্ত কণ্ঠে আবারও বললেন, চির উন্নত মম শির, শিরেনে হারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। সহসা কোথা থেকে কি যে হলো, জনদমকার উতল হাওয়ায় সব কিছু এলোমেলো। ঘুচলো কালের চাকা, চোখের নিমেষে কোথায় পালালো কিম্ভূত কোতোয়াল। সাজার মঞ্চ ফাঁকা, কেঁপে ওঠে মহারাজ, কেঁপে ওঠে তার পারিষদ। সভয়ে প্রমাদ গণে, মনে মনে বোঝে ঘোর বিপদ। জনরোষ থেকে উঠে আসা সেই ক্রুদ্ধ ভয়াল ঝড়ে রাজার মঞ্চ, সাজানো মঞ্চ দূরে কোথা গেল উড়ে। কোথায় উজির, কোথায় নাজির, কোথা উড়ে গেল রাজা? কে দিতে চায় মহাকাল জয়ী আলোর কবিকে সাজা? প্রবল জোয়ারে ত্রস্ত সকলে, ছুটিছে দিক বিদিক, কবি শুধু নির্ভীক, হিমালয় সমস্থির। গেয়ে ওঠে তার কাল জয়ী গান, চির উন্নত শির, শিরিনে হারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। বলবীর বল, উন্নত মম শির। সম্মানিত সুধী, আমাদের আজকের এই অনুষ্ঠানটির নাম দিয়েছে বৈঠকের থেকে জীবনের জলসা ঘরে। আমরা প্রত্যেকেই জানি আমাদের জীবনে অসংখ্য হাসি, কান্না, বেদনা সব কিছু মিলিয়ে আমাদের জীবন চলছে, এবং এই জলসা ঘরে আমাদের যা কথা হয়, যা গান হয়, তার সবটি সুখের নয়। অনেকগুলো আছে কষ্টের, দুঃখের। তবুও মানুষের জীবন এই হাসি, কান্না সব কিছু মিলিয়েই বয়ে চলে, এগিয়ে চলে। সেই প্রত্যয়কে ধারণ করবার প্রত্যাশাই আমার এবারের গান জীবনের জলসা ঘরে। কত ফুল ফোটে ফুল বনে, কটা পাই দেবতার পায়ে স্থান। জীবনের জলসা ঘরে কটা হয় শুধুই সুখের গান। কত ফুল ফোটে ফুল বনে, কটা পাই দেবতার পায়ে স্থান।
কত ফুল ফোটে ফুল বনে কথা পাই দেবতারি পায় স্থান জীবনের জল সাগরে কথা হয় শুধুই সুখের গান জীবনের জল সাগরে কথা হয় শুধুই সুখের গান কত ফুল ফোটে ফুল বনে কথা পাই দেবতারি পায় স্থান জীবনের জল সাগরে কথা হয় শুধুই সুখের গান তবুও প্রতিদিন ফোটে কত ফুল তবুও প্রতিদিন ফোটে কত ফুল কোন ফুল ভাবে কি তার ফোটাই ছিল ভুল সৌরভ ছড়িয়ে দিয়ে সৌরভ ছড়িয়ে দিয়ে কোন ফুল চাই কি প্রতিদান জীবনের জল সাগরে কটা হয় শুধুই সুখের গান জীবনের জল সাগরে কটা হয় শুধুই সুখের গান জীবনের মানে শুধু এগিয়ে যাওয়া কিছু তার পাওয়া আর কিছু না পাওয়া জীবনের মানে শুধু এগিয়ে যাওয়া কিছু তার পাওয়া আর কিছু না পাওয়া কত কথা কত মুখে হয় যে সারাক্ষণ কত কথা কত মুখে হয় যে সারাক্ষণ কটা তার রয়ে যাই কটা তার ছুঁয়ে যাই মন কটা তার কবিতা হয় কটা তার কবিতা হয় কটা তার হয়ে ওঠে গান জীবনের জল সাগরে কটা হয় শুধুই সুখের গান জীবনের জল সাগরে কটা হয় শুধুই সুখের গান কত ফুল ফোটে ফুল বনে কটা পাই দেবতার পায় স্থান কত ফুল ফোটে ফুল বনে কটা পাই দেবতার পায় স্থান জীবনের জল সাগরে কটা হয় শুধুই সুখের গান জীবনের জল সাগরে কটা হয় শুধুই সুখের গান জীবনের জল সাগরে কটা হয় শুধুই সুখের গান কবি রামচন্দ্র দাসের অনেক কবিতা পড়বার আবৃত্তি করবার সুযোগ হয়েছে আমার কিন্তু প্রচুর কবিতা পড়েছি প্রেমের কবিতা পুরো জীবনে আমি একটি পড়েছি আর কোনো প্রেমের কবিতা খুঁজে পাইনি আমাদের যে নরনারী প্রেমিক প্রেমিকার জৈবিক প্রেম সেই প্রেম এর বাইরে দেশপ্রেম বঙ্গবন্ধু বঙ্গমাতা প্রচুর লেখেন তো ওনার লেখার একটা বিশেষত্ব আছে তো একদিন জিজ্ঞেসও করেছিলাম প্রেমের কবিতা কেন নয় জনপ্রিয়তাই তো সেটা সকলের উপরে তো ব্যাখ্যাটা হচ্ছে ওনার কথাও এরকম দেশপ্রেমটা কি প্রেম না মায়ের প্রতি প্রেমটা কি প্রেম না তো ওনার এই প্রেমের গভীরতা আমাকে মুগ্ধ করেছে তথাপি আজকের আয়োজনেও একটি প্রেমের কবিতা সেটি হচ্ছে আমার পৃথিবী জীবনের কোন প্রহরে যে তোমাকে নিয়ে ভাবি না তা নিয়ে আজ আর ভাবি না আমি আমার সকল প্রহরী এখন তোমাতে নিমগ্ন কাক ডাকা ভোর সোনা রোদের সকাল
স্তব্ধ দুপুর, অবসন্ন বিকেল, নিঝুম সন্ধ্যা কিংবা নিশুতির রাত, কোন সময়টাতে তোমাকে ভাবি না আমি, তার কোনো হিসেব নেই। কারণ এমন কোনো সময় যে নেই আমার। আজ জীবনের সকল প্রহর জুড়ে তোমার অনুরণন। প্রভাত সূর্য যেমন সোনালী আলোর স্পর্শে জাগিয়ে তোলে পৃথিবীতে, তেমনি তোমার আলোয় জেগে উঠি আমি, আমার চেতনায়, চিন্তায়, মনে মননে তোমার নিবিড় উপস্থিতি। সমস্ত সত্তায় তোমার উষ্ণ স্পর্শ নিয়ে জীবনের পথে পা বাড়াই আমি। ফুলের শুভ্রতা যেমন আবেশিত করে চারিধারের বাতাসকে, তেমনি তোমার ভাবনা আবেশিত করে রেখেছে আমায়। আমার দুপুর বিকেল এখন তোমাতে নিমগ্ন। তোমার কথাগুলো কবিতা হয়ে ঢেউ তোলে হৃদয়ে, তোমার ছন্দ ছন্দায়িত করে রাখে, ভরে রাখে বিক্ষত সময়। আমি আরো নিবিষ্ট হই তোমার ভাবনায়। দিনের শেষ আভা ছড়িয়ে সূর্যটা হেলে পড়ে পশ্চিমে, আমিও তারই মতো হেলে পড়ি তোমার ভাবনার আবহে, তোমার কাছে, তোমার নিবেদিত সত্তার কাছে। সন্ধ্যার ঝিরিঝিরি বাতাস তোমার স্পর্শকে বয়ে নিয়ে যায় আমার কাছে। রাতের মাধুরীতে তুমি ধরা দাও সকল মাধুরী নিয়ে। রাতের আকাশের অগণন তারা, পূর্ণিমার চাঁদ, জ্যোৎস্নার উছলে ওঠা ঢেউ, নিঝুম রাতের মায়া, ঘুমের স্বপ্নডোর, রাত জাগরণের ভাবনা, সব কিছু তোমাতে এসে একাকার হয়ে যায়। তুমি আমার সারা প্রহর, সকল ভাবনা আর ভালো লাগার বাঁধনে এক পরিপূর্ণ পৃথিবী, এক পরিপূর্ণ পৃথিবী। এরপরেও যখন পরিপূর্ণ পৃথিবী অনুযোগের সুরে বলেন যে তোমার অন্য যে কেউ চাইলেই সেখানে তুমি অনেক বেশি উদার হস্ত, শুধু আমি কিছু চাইলেই সেখানে তোমার যত কার্পণ্য, যত কৃপণতা। এই অভিযোগ, এই অনুযোগ সারা জীবন ধরেই আমি শুনছি। আপনারা হয়তো অনেকেই শোনেন না, কারণ আপনারা আমার চেয়ে অনেক বেশি উদার, যার ফলে আপনাদের পৃথিবী আপনাদেরকে কখনোই কোনো অভিযোগ, কোনো অনুযোগে বিদ্ধ করে না। কিন্তু আমি যখন অনুযোগের কথাটি শুনলাম, তখনই আমি আরেকটি গান লিখলাম। সেই গানটি এখন আপনাদের উদ্দেশ্যে নিবেদন করার চেষ্টা। এবং শুরুতেই যেটা বলে নেওয়া ভালো ছিল যে আমার গানগুলো যেহেতু নতুন আপনাদের কাছে, সেই জন্য আপনাদেরকে একটু কষ্ট করে শুনতে হচ্ছে। তার জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এবারের গান যে আমি চাইলেই সব কিছুই যে দিয়ে দিতে পারি, তার বহিঃপ্রকাশ ঘটানোর চেষ্টা। তুমি চাইলেই এক নিমেষেই ছেড়ে দিতে পারি সবই, তুমি চাইলেই বুকের রক্তে এঁকে দিতে পারি ছবি, তুমি চাইলেই এনে দিতে পারি অনন্ত উচ্ছ্বাস, তুমি চাইলেই এনে দিতে পারি অনন্ত উচ্ছ্বাস, তুমি চাইলেই সব কিছু ছেড়ে হতে পারি দেবদাস, তুমি চাইলেই এক নিমেষেই ছেড়ে দিতে পারি সব, তুমি চাইলেই বুকের রক্তে এঁকে দিতে পারি ছবি, তুমি চাইলেই এক নিমেষে ছেড়ে দিতে পারি সব, তুমি চাইলেই বুকের রক্তে এঁকে দিতে পারি ছবি, তুমি চাইলেই এনে দিতে পারি অনন্ত উচ্ছ্বাস, তুমি চাইলেই এনে দিতে পারি অনন্ত উচ্ছ্বাস, তুমি চাইলেই হয়ে যেতে পারি সব ছেড়ে দেবদাস, তুমি চাইলেই হয়ে যেতে পারি সব ছেড়ে দেবদাস, তুমি চাইলে, তুমি চাইলে।
পারি সিন্ধু, তুমি চাইলেই হয়ে যেতে পারি নিশির শিশির বিন্দু। তুমি চাইলেই হেলাই ফেলাই পারি দিতে পারি সিন্ধু, তুমি চাইলেই হয়ে যেতে পারি নিশির শিশির বিন্দু। তুমি চাইলেই এনে দিতে পারি ফাল্গুনী উদ্ভাস, তুমি চাইলেই হয়ে যেতে পারি সব ছেড়ে দেবদাস। তুমি চাইলেই হয়ে যেতে পারি সব ছেড়ে দেবদাস। তুমি চাইলে, তুমি চাইলে। তুমি চাইলেই বাঁশরিয়া হব উদাসী বনের ছাই, তুমি চাইলেই হৃদয় পারি অঞ্জলি দেব ভাই। তুমি চাইলেই বাঁশরিয়া হব উদাসী বনের ছাই, তুমি চাইলেই হৃদয় পারি অঞ্জলি দেব ভাই। তুমি চাইলেই অপার অসীমে আকাশের নীল হয়ে নীলাম্বরীর আভরণ হয়ে তোমারই রব ছুঁয়ে। তুমি চাইলেই অসীম অপার আকাশের নীল হয়ে নীলাম্বরীর আভরণ হয়ে তোমারই রব ছুঁয়ে। তুমি চাইলেই গড়ে দিতে পারি স্বপ্ন সুখের বাস, তুমি চাইলেই গড়ে দিতে পারি স্বপ্ন সুখের বাস। তুমি চাইলেই হয়ে যেতে পারি সব ছেড়ে দেবদাস, তুমি চাইলেই হয়ে যেতে পারি সব ছেড়ে দেবদাস। তুমি চাইলেই এক নিমেষেই ছেড়ে দিতে পারি সবই, তুমি চাইলেই বুকের রক্তে এঁকে দিতে পারি ছবি। তুমি চাইলেই এক নিমেষেই ছেড়ে দিতে পারি সবই, তুমি চাইলেই বুকের রক্তে এঁকে দিতে পারি ছবি। তুমি চাইলেই এনে দিতে পারি অনন্ত উচ্ছ্বাস, তুমি চাইলেই এনে দিতে পারি অনন্ত উচ্ছ্বাস। তুমি চাইলেই হয়ে যেতে পারি সব ছেড়ে দেবদাস, তুমি চাইলেই হয়ে যেতে পারি সব ছেড়ে দেবদাস। তুমি চাইলে, তুমি চাইলে, তুমি চাইলে। আমি প্রায়ই কবি রামচন্দ্র দাসকে ফোন করে সামরিক প্রার্থনায় লেখা চেয়ে বসি যে এই বিষয়ে একটি কবিতা লাগবে, কালকেই লাগবে, পরশুই লাগবে। তো এমনই প্রার্থনায় একদিন হঠাৎ করে বললাম, কবিতা লিখছেন, গান লিখছেন, একটা পুঁথি লিখে দেন। সেই থেকে পুঁথি লিখছেন উনি। বেশ কয়েকটি পুঁথি ইতিমধ্যে করেছি। আজকে একটি নিবেদন, আমাদের লোক সংস্কৃতির একটি বড় হাতিয়ার, বড় অবলম্বন পুঁথি। এবারে পুঁথির শিরোনাম আচানক যন্ত্র। আর কি আচানক যন্ত্র রে ভাই, আইলো দিনে দিনে, এখন তো আর দিন কাহাটে না, ওই যন্ত্রখানি বিনে। আর কি আচানক যন্ত্র রে ভাই, আইলো দিনে দিনে, এখন তো আর দিন কাটে না, যন্ত্রখানি বিনে, এই যন্ত্র বিনে।
আর দিন কাটে না রাত কাটে না যন্ত্রখানি ছাড়া, হাতের কাছে না থাকলে তা হই যে পাগল পারা, হই যে পাগল পারা। আর মায়ার জালে ফেলে যন্ত্র সময় নিছে সিনে, কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। ভাই রে ভাই, কইছিলাম মোবাইল ফোনের কথা। এখন এমনই এক অবস্থা হয়েছে, যারই দেখেন যখনই দেখেন যেখানেই দেখেন দেখবেন তিনি হাতের মোবাইলটা নিয়ে নিমগ্ন। ডাইনে বাইরে সামনে পেছনে উঁচাই নিচাই, কে আইলো আর কে গেল, কি হইল কোনো কিছুরই খেয়াল নাই। মোবাইল দেখছে তো দেখছেই, বড়ই আচানক কাণ্ড। আবার মাঝে মধ্যে আমি নিজে যখন কাউরে কল করি তখন ওই পাশ থেকে প্রায়ই এক বৌমা মিষ্টি কইরা কইয়া ওঠে, এই মুহূর্তে আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, কিছুক্ষণ পর আবার কল করুন। এত কথা কয়, এত মিষ্টি কইরা কথা কয়, অথচ বৌবানারে আজ পর্যন্ত চোখে দেই নাই। আর মাঝে মধ্যে কল করলেই বৌমা দেখি খোঁজেন যারে তারে এখন দেয়া সম্ভব না। আর মাঝে মাঝে কল করলেই বৌমা দেখি কয়, খোঁজেন যারে তারে এখন দেওয়া সম্ভব নয়, দেওয়া সম্ভব নয়। আর জীবন কাটলো তবু আমি বৌমা রে উঠি নাই রে চিনে, কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। আবার মাঝে মধ্যে গভীর রাতে কারা যেন কথা কয়, কত কথা কয়। আর গভীর রাতে যন্ত্রে যেন কিসে করে ভর, ঘুম ভাঙাইয়া বলে ও তুই টাকার মানত কর। আর গভীর রাতে যন্ত্রে যেন কিসে করে ভর, ঘুম ভাঙাইয়া বলে ও তুই টাকার মানত কর, টাকার মানত কর। বলে টাকা পাঠা কইছে তোরে কইছে বাদশা জিনে, কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। কখনো বা যন্ত্রটিতে ঢোকে ডাকাত দল, নানান রকম ছলা কলায় লোটে যে সম্ভব। আর কখনো বা যন্ত্রটিতে ঢোকে ডাকাত দল, নানান রকম ছলা কলায় লোটে যে সম্বল, তারা লোটে সম্বল। এদের ফাঁদে কেউ পড়বো না ভাই চলো বুঝে শুনে, কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। কি আচানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। তবে ভাই, তবে এই যন্ত্রের কিন্তু মেলা উপকারিতা। একখান মোবাইল ফোন হাতে থাকলে এই পৃথিবীটা আপনার হাতের মুঠোয়, আপনি সব জানতে পারবেন, সব দেখতে পারবেন, বুঝতে পারবেন, যখন যেখানে যা দেখতে চান। আরে ভাই, এইটা তো হইল ডিজিটাল বাংলাদেশ, তারপর ডিজিটাল থেকে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের কার্যকর সুবিধা। আরে তাই তো বলি এই কথাটি শোনেন সর্বজন, যন্ত্রখানি দিয়ে করেন জ্ঞানের অন্বেষণ।
আরে তাই তো বলি এই কথাটি শোনেন সর্বজন, যন্ত্রখানি দিয়ে করেন জ্ঞানের অন্বেষণ, জ্ঞানের অন্বেষণ। আর জ্ঞান অর্জনে কাজে লাগান সকল জেনে চিনে, ইয়া চানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। ইয়া চানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। আর এবার থেকে পণ করিলাম সঠিক জেনে বুঝে, প্রযুক্তির সুফল যত লইব খুঁজে খুঁজে। আর এবার থেকে পণ করিলাম সঠিক জেনে বুঝে, প্রযুক্তির সুফল যত লইব খুঁজে খুঁজে, লইব খুঁজে খুঁজে। আজ সঠিক পথে চলবো মোরা, সুপথটির নেব ঠিকই চিনে, ইয়া চানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। ইয়া চানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। ইয়া চানক যন্ত্র রে ভাই আইলো দিনে দিনে, আইলো দিনে দিনে। মোবাইলের ব্যবহার আমাদের সকলের জন্য ইতিবাচক হোক, সেটি আমাদের সকলের প্রত্যাশা। বিশেষ করে আমাদের তরুণ প্রজন্ম যারা মোবাইলে ইদানিংকালে ভীষণভাবে ডুবে থাকতে পছন্দ করে, তাদের জন্য আমাদের প্রার্থনা যে মোবাইলের ইতিবাচক ব্যবহারগুলোই তারা শুধু করুক, তারা জ্ঞানের অন্বেষণ করুক, নিজেকে যেন বিপথে পরিচালনার জন্যে মোবাইলের কোনো সহযোগিতা গ্রহণ না করে। সম্মানিত শুধু আমি এবারে একটি কবিতা পড়ার দুঃসাহস দেখাচ্ছি। কবিতাটির নাম হচ্ছে টাক। একসময় আমার নিজের মাথায়ও অনেক চুল ছিল, কোথাকার কোন অজানা উটকো হাওয়া এসে ধীরে ধীরে আমার চুলগুলো যে কোথায় উড়িয়ে নিয়ে গেল, সেটা ভীষণই ভাববার বিষয়। তো কর্মজীবনে একদিন আমি একটি অত্যন্ত গুরুগম্ভীর সেমিনারে অংশ নিয়েছিলাম। তখন দেখলাম যে আমার সামনে আমার সিনিয়র যারা বসে আছেন, তাদের প্রায় প্রত্যেকের মাথায় এত সুন্দর, এত বাহারি বাহারি সব টাক, যে এই টাকের সৌন্দর্যে মুগ্ধ হয়ে বক্তা কি বলছেন আমি বারবার সেটা ভুলে যাচ্ছি। তো সেই সময় সেমিনারের কাগজে আমি এই টাক কবিতাটা লিখেছিলাম। আমি এবার তাদের জন্য নিবেদন করছি যাদের মাথায় বেশি টাক, তাদের জন্যে, তাদের মতো আমিও একজন। আমাদের এই টাকের কিছু ইতিবাচক বিষয়ও আছে, হয়তো সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করা হয়েছে। একটু কষ্ট করে শুনবেন সকলে। টাক আকারখানি ধরেছে যেন স্মৃতিটুকু থাক, চুলের কথা লেখা হলো ইতিহাসের পাতায়, স্মৃতিটুকুই আজ রয়েছে মস্ত টেকো মাথায়। সামনে খোলা যে মাঠখানি স্বচ্ছ বিপুলকায়, ঝাঁ চকচক তার মহিমায় চোখ জুড়িয়ে যায়। কি যে বাহার তাহার শোভা, কি বাহারি হাল, এমন মাঠে কি প্রয়োজন চুলেরও জঞ্জাল। মনে হবে যেন সেটি ক্রিকেট খেলার মাঠ, ভীষণ রকম পরিপাটি, বাহারি ঠাটবাট। দেখবে যেজন ভাববে সেজন, আহারে কি অপরূপ রূপে যে তোমায় দেখছি টাকের বাহারে। সেথায় যদি ভুলেও পড়ে একটুখানি তেল, এমনভাবে চমকায় সে বজ্রপাত ফেল। এই না দেখে চুল কগাছা, আর যাই কগাছা আছে, ভীষণ তারা বিপর্যস্ত বজ্রপাতের কাছে। নিজকে তারা ব্রাত্যভাবে ভাবে অনাহুত, কোন খেয়ালে কখন হবে হঠাৎ বাস্তুচ্যুত। সেই ভয়েতে ভীষণ ভীত নুয়ে থাকে লাজে, যেন তথাই চুলগুলো সব ভুল করে বিরাজে। তবু সেথার
কগাছা চুল অগোছালো হালে সাক্ষী দিয়ে যাচ্ছে বলে, এই শোনো, চুল ছিল এককালে। সময় ধারাই কত কঠোর পথ পেরিয়ে শেষে ঠাঁই নিয়েছে নিরিবিলি পিঠের কাছে এসে। ঝড় ঝঞ্ঝাট সকল সয়ে ঠিক রয়েছে টিকে সবার চোখের অন্তরালে মাথার পিছন দিকে। টাক ঢাকবার প্রয়াস কথা এবার কিছু বলি, সেই প্রয়াসে হচ্ছে ফাঁকা কত টাকার থলি। আছে যে তার নানান প্রয়াস, আছে নানান কিসিম, ঢাকতে টাকের জ্যোতিপ্রকাশ কত না হিমশিম। খাচ্ছে কতজনে কতভাবে ভাই, এ জগতে তার কোনো আর হিসাব নিকাশ নাই। কেউ ঠেকেছে গ্রাফটিংয়ে, কেউ বা পরচুলে, টাক ঢাকছে অহর্নিশি অর্থ কষ্ট ভুলে। কেউ বা টানে পিছন থেকে, কেউ করে লেফট রাইট, টাক ঢাকতে ব্যস্ত বেকুল লড়ছে হেভি ফাইট। কিন্তু ভাইয়া, এই চুলগুলো না ভীষণ রকম বেয়ারা, নরণচরণ একটু হলেই বদলিয়ে দেয় চেহারা। একটু বাতাস হলেই সে ভাই পাল তুলে দেয় আকাশে, টাকে আলো বাতাস দিতে অতি বড় পাকাশে। যতই তুমি হেঁটে ঢাকো, মানে যতই তুমি হেঁটে ঢাকো, যতই পরো টুপি, ফাঁক পেলে টাক আলোর খেলা খেলবে চুপি চুপি। তবে টাকের রাজত্ব ভাই আছে জগৎ জোড়া, এদিক ওদিক চেয়ে দেখো টাকে ভুবন ভরা। কারো মাথায় আছে টুকটাক, কারো বা শুকটাক, কারো টাকে আবার বাজায় জ্ঞান গরিমার ঢাক। কারো কারো মাথার পরে চকচকে তেল টাক, কারো সারা মাথা জুড়েই চমকালো বেল টাক। তবু টাকের ভীষণ কদর, টাকে নাকি টাকা আনে, এই ভুবনে এই কথাটি সর্বলোকে জানে। টাক প্রসঙ্গে এই বাণীটি সবাই মনে রেখো, হ্যাঁ টাক প্রসঙ্গে এই বাণীটি সবাই মনে রেখো, বিশ্বে যত ধনী জ্ঞানী বেশিরভাগই টেকো। টাক দেখে যে নাক ছিটকাই টেরি কেটে চলে, সেও কি জানে লুকিয়ে আছে টাকের বহর তারই চুলের তলে। সময় হলেই টাক সূর্য উঁকি দেবে ঠিক, দেখাবে তার জ্যোতিপ্রকাশ চিকচিক চিকচিক। তাই বলি ভাই, যদি মাথায় সত্যি পড়ে টাক, দুঃখ ভুলে চলো বাজাই টাকেরই জয় ঢাক। টাকে যদি টাকাই আনে, টাক হয়ে যাক বড়, টাকার কাছে দেখবে তখন সবাই জড়সড়। তাই বলে যাই, চলো না গাই টাকের জয়গান, টাকার জোরে বাড়িয়ে নেই টেকো মাথার মান। টাককে সমরণ করি, হরণ করি টাকের যত ভয়। তুমি টেকো, আমি টেকো, টেকো ভুবনময়। তুমি টেকো, আমি টেকো, টেকো ভুবনময়। ধন্যবাদ। যাই হোক, টাকের কল্যাণ ধাবমান থাকুক, অকল্যাণের খুব একটা কিছু নেই তো, যা যা বুঝলাম। তো তারপরেও আমার মাথায় টাক না পড়ুক সেটিও কিন্তু আবার প্রত্যাশা, এই জন্যও দোয়া রাখবেন সকলে, হাসান মাহাদির মাথায় যেন টাক না পড়ে। এবারে নিবেদন করব কবি রামচন্দ্র দাসের একটি গান। এ গানটি এই প্রথম আপনারা শুনছেন, এর আগে কখনো এ গানটি কেউ গায়নি। লিখে আমাকেই দিয়েছিলেন এবং আমি বলেছিলাম বাউল গান করব, এবং বাউল গানই আমি করি। তো সেই ধারাবাহিকতায় গানটি গাইবার চেষ্টা করছি। ভুল ত্রুটি প্রথম ক্ষমা চাইছি সুরকার গীতিকারের কাছে, ওনার সুর হয়তো পুরোটা আমি ধরতে পারিনি, এটি আমার অজ্ঞতা। আর বাকি ভুল ত্রুটি আপনারা মার্জনা করবেন আপনাদের নিজ গুণে। ঘর ছেড়ে বের না হলে
ঘরে ছেড়ে বের না হলে কবে রে তুই কোথায় যাবি? আপন ঘরে রইলি বাউল বিশ্ব দেউল কোথায় পাবি? আপন ঘরে রইলি বাউল বিশ্ব দেউল কোথায় পাবি? ঘরে ছেড়ে বের না হলে, ঘরে ছেড়ে বের না হলে কবে রে তুই কোথায় যাবি? আপন ঘরে রইলি বাউল বিশ্ব দেউল কোথায় পাবি? আপন ঘরে রইলি বাউল। ছোট তোর ঘরের মাঝে ছোট তোর ঘরের মাঝে সময় গেলে বিফল কাজে। ছোট তোর ঘরের মাঝে সময় গেলে বিফল কাজে। এলি ভবে তুই যে কাজে এলি ভবে, এলি ভবে তুই যে কাজে ফিরে কি তার হিসাব দিবি? আপন ঘরে রইলি বাউল বিশ্ব দেউল কোথায় পাবি? আপন ঘরে রইলি বাউল। কেন রে তুই আছিস নিয়ে? দিল যারা পথের দিশা ডরেনি তো কিছুর ভয়ে। কেন রে তুই ভাবিস মিছে? কেন রে তুই আছিস নিয়ে? দিল যারা পথের দিশা ডরেনি তো কিছুর ভয়ে। ঘরে থেকে বাইরে এলে, ঘরে থেকে বাইরে এলে তবেই আলোর ভুবন মেলে। ঘরে থেকে বাইরে এলে তবেই আলোর ভুবন মেলে। এগিয়ে যা চরণ ফেলে, এগিয়ে যা, এগিয়ে যা চরণ ফেলে তুলে ধরে সকল দাবি। আপন ঘরে রইলি বাউল বিশ্ব দেউল কোথায় পাবি? আপন ঘরে রইলি বাউল বিশ্ব দেউল কোথায় পাবি? ঘরে ছেড়ে বের না হলে, ঘরে ছেড়ে বের না হলে কবে রে তুই কোথায় যাবি? আপন ঘরে রইলি বাউল বিশ্ব দেউল কোথায় পাবি? আপন ঘরে রইলি বাউল বিশ্ব দেউল কোথায় পাবি? আপন ঘরে রইলি বাউল বিশ্ব দেউল কোথায় পাবি? আপন ঘরে রইলি বাউল। আমি এবারে আরেকটি কবিতা পড়বার দুঃসাহস দেখাচ্ছি। আমি একদিন আমার এক বন্ধুকে বললাম যে বিকেলবেলা তো বসেই আছো, চলো যাই, শিল্পকলায় একটা অনুষ্ঠান হচ্ছে কবিতা পাঠের। তা বন্ধু আমাকে খুব তাচ্ছিল্যের সাথে বলল, না না, ও কবিতা টবিতা শোনার সময় আমার নেই। কবিতা টবিতা গান ফান নাটক ফাটক এগুলো নিয়ে আমার খুব ইন্টারেস্ট বা তেমন কিছু নেই। আমার আরেকজন সুরীর এক সময় বললেন যে, বলছি না যে কবিতা আপনাকে শুনতেই হবে। তো এই দুটো ভাবনাকে একসাথে করে আমার কবিতার নাম আসতেই হবে। বলছি না যে কবিতা আপনাকে শুনতেই হবে, তবে শুনলে ক্ষতি নেই। কবিতাই পারে আপনাকে অসীম প্রেরণা দিতে। কবিতা পারে আপনার ভঙ্গুর আত্মপ্রত্যয়টিকে সাহসের শক্ত ভিতের উপর ঋজুতায় দাঁড় করিয়ে দিতে। দুর্নিবার করে তুলতে পারে আপনার চেতনা। হেসে খেলে বাধার পাহাড় ডিঙিয়ে যাবার অমিত শক্তি মাত্র একটি কবিতা থেকেই পেতে পারেন আপনি।
কবিতা পারে আপনাকে অজেয় করে তুলতে। গান শোনা আপনার ধাতে নেই বলে জাহির করছেন, কিন্তু কিন্তু এতে বাহাদুরির কিচ্ছু নেই। হয়তো একটি গানই ঘুরিয়ে দিতে পারে আপনার জীবনের বাঁক, ধ্বংসস্তূপ থেকে জাগিয়ে তুলতে পারে ফিনিক্স পাখির মতো। গান শুধুই কোনো শব্দ যন্ত্রণা নয়, একটি গানই হতে পারে আপনার যুদ্ধ জয়ের বীজ মন্ত্র। প্রিয় গণেশু, হ্যাঁ হ্যাঁ আপনাকেই বলছি, কবিতা কিংবা গান, নাটক কিংবা শিল্পকর্ম, সংস্কৃতির তা সে যে উপাদানই হোক না কেন, সভ্যতাকে তারাই সুগ্রন্থিত করে চলেছে অনাদিকাল থেকে অশেষ মমতায়। আলোকযাত্রাই সাধন করেছে বোধের বিকাশ, শুদ্ধ ঋদ্ধ শানিত করেছে অবিনাশী চেতনায়। তারই জন্যে বলছি, হে সুহৃদ, হে প্রজন্মের প্রতিনিধি, কবিতার কাছে, গানের কাছে, শুদ্ধ সংস্কৃতির কাছে আসতেই হবে আপনাকে, আসতেই হবে এই শীতল ছায়াতলে, আসতেই হবে, আসতেই হবে, আসতেই হবে। ধন্যবাদ। আসতেই হবে, এই চৈতন্য ধারণ করে আপনারা একটু কর্মব্যস্ত দিনে এই মিলনায়তনে একত্রিত হয়েছেন। আবারও আপনাদের বিদগ্ধ চিত্তের প্রতি শ্রদ্ধা। আমাদের দুজনের আর দুটি পরিবেশনার মধ্য দিয়ে আজকের আয়োজন শেষ হবে। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার দুপাশে যারা বাদ্যযন্ত্রে আছে, তারা দেশের অত্যন্ত গুণী মেধাবী যন্ত্রশিল্পী, দেশের জনপ্রিয় শিল্পীদের সাথে নিয়মিত সঙ্গত করে থাকেন। আমার বামে রয়েছেন, উনি আমার উস্তাদ মিজানুর রহমান ভুট্টো। এদেশের আরও অনেক বড় বড় তারকার সৃষ্টি ওনার হাতে হয়েছেন, ওনার প্রতি কৃতজ্ঞতা। রয়েছেন আরিফ ভাই, বাঁশিতে খুব অসাধারণ বাঁশি বাজান, খুব মিষ্টি ওনার সুর, ওনার প্রতি কৃতজ্ঞতা। শিমুল অত্যন্ত গুণী কিবোর্ড বাদক আমাদের সাথে রয়েছেন। এপাশে তালযন্ত্রে আমাদের সুমন, খুবই মেধাবী এবং গুণী যন্ত্রশিল্পী। সোহেল সবসময় ব্যস্ত থাকে এবং অ্যাকুস্টিক পারকেশনে বাংলাদেশে ওর মেধা, ওর অবস্থান অনন্য, অসাধারণ। এই পাঁচজন গুণী যন্ত্রশিল্পীর জন্য আমরা একটা জোরে করতালি দিই। ওদের ছাড়া আমাদের আসরে যেটুকু ভালো লাগে এটুকু তৈরি হতো না। আর আয়োজনে পরিবেশক হিসেবে, শিল্পী হিসেবে আমার যা ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন। আর যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে এই আয়োজন সার্থক, তাহলে কবি রামচন্দ্র দাস সার্থক, তার লেখা সার্থক। আমি এবারে আমার শেষ পরিবেশনে একটি গান, এই গানটি গাওয়ার দুঃসাহস, খুব বেশি দুঃসাহস হয়ে যায়, কারণ এই গানটি আমি প্রথম শুনেছিলাম বরেণ্য নজরুল সঙ্গীত শিল্পী ফাতেমাতুজ জোহরা আপার কণ্ঠে। আপা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। তো এই গানটি সম্ভবত উনিই প্রথম করেছিলেন। তো ওনার প্রতি প্রথম কবি রামচন্দ্র দাসের কাছে ক্ষমা চাইছি, দ্বিতীয় ক্ষমা আপার কাছে। ফাতেমা আপা অনুষ্ঠানে আছেন, ক্ষমা করবেন। প্রিয় দর্শক, ক্ষমা করবেন আমাকে। বৃষ্টি, আমরা খুব প্রত্যাশা করছি বৃষ্টি আসে না কেন। ঢাকাতে যা হচ্ছে টুকটাক বৃষ্টি, এর চেয়ে গ্রামের অবস্থা আরও খারাপ, আরও কম হচ্ছে, বিশেষ করে আমাদের দক্ষিণ পশ্চিম অঞ্চলে। এবং আমার জীবন দশায় কুমার নদে জল শূন্য দেখি নাই, এবারের খরাতে জল শূন্য। এবং দক্ষিণ পশ্চিম অর্থাৎ খুলনার একটা বড় অঞ্চল ধরে প্রচুর খরা। তো বৃষ্টির প্রত্যাশায় রয়েছে, বৃষ্টি আসুক এমনই শুভ প্রত্যাশায় বৃষ্টি এবং প্রেম দুটো মিলেমিশে এবারের গানটি। বৃষ্টি নামে মিষ্টি মধু, রুমঝুমাঝুম রুমঝুমাঝুম রুমঝুমাঝুম, ও রুমঝুমাঝুম এমন মধুর ক্ষণে প্রিয় তুমি কই, প্রিয় তুমি কই, প্রিয় তুমি কই।
বৃষ্টি নামে মিষ্টি মধুর রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম এমন মধুর ভানে প্রিয় তুমি কই প্রিয় তুমি কই প্রিয় তুমি কই বৃষ্টি নামে মিষ্টি মধুর রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম বাদল ঝরে মাদল সুরে এমন মধুর ক্ষণে রইলে দূরে স্নিগ্ধ বাদল ঝরে মাদল সুরে এমন মধুর ক্ষণে রইলে দূরে এ বিরহ ব্যথায় আমি এ বিরহ ব্যথায় আমি কি করে যে সই কি করে যে সই প্রিয় তুমি গো বৃষ্টি নামে মিষ্টি মধুর রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম রাঙা মাধবী তিথি অনুরাগে ভরে নিয়ে প্রণয় বিধি মুগ্ধ আবেশ রাঙা মাধবী তিথি অনুরাগে ভরে নিয়ে প্রণয় বিধি এ জীবন ফুলে ফুলে এ জীবন ফুলে ফুলে ভরে তুলব ভরে তুলব প্রিয় তুমি গো বৃষ্টি নামে মিষ্টি মধুর রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম এমন মধুর ভাবে প্রিয় তুমি কই প্রিয় তুমি কই প্রিয় তুমি কই বৃষ্টি নামে মিষ্টি মধুর রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম বৃষ্টি নামে মিষ্টি মধুর রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম বৃষ্টি নামে মিষ্টি মধুর রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম রুম ঝুমাঝুম প্রিয় তুমি গো এই ধানসিঁড়িটির তীরে এই সন্ধ্যা নদীর তীরে বারে বারে আমি আসবই ফিরে
এই কীর্তন খোলা তীরে বারে বারে আমি আসবই ফিরে। এই ধান সিঁড়িটির তীরে এই সন্ধ্যা নদীর তীরে বারে বারে আমি আসবই ফিরে। এই ধান সিঁড়িটির তীরে এই কীর্তন খোলা তীরে বারে বারে আমি আসবই ফিরে। এই ধান সিঁড়িটির তীরে এই পায়রা নদীর তীরে বারে বারে আমি আসবই ফিরে। এই ধান সিঁড়িটির তীরে হয়তো ভোরের কাক হব আমি, হয়তো শঙ্খচিল। হয়তো ভোরের কাক হব আমি, হয়তো শঙ্খচিল। স্বপ্ন ডানাই ভেসে ভেসে যাব লাল শাপলার বিল। হয়তো ভোরের কাক হব আমি, হয়তো শঙ্খচিল। স্বপ্ন ডানাই ভেসে ভেসে যাব লাল শাপলার বিল। যেথায় অপরূপ বাংলার রূপ, যেথায় অপরূপ বাংলার রূপ, চোখ মেলে ধীরে ধীরে আসবই আমি ফিরে। এই ধান সিঁড়িটির তীরে এই পায়রা নদীর তীরে বারে বারে আমি আসবই ফিরে। এই ধান সিঁড়িটির তীরে প্রতিদিন সোনা ঝরা ভোরের বেলায় জানালার পাশে বসে শিউলি ডালায় দোয়েলটা শীষ দিয়ে গেয়ে যায় গান। আমি বাংলায় গান শুনি, বাংলার গান। প্রতিদিন উদাসীন দুপুর বেলায় বসে বাংলার প্রান্তরে বটের তলায় রাখাল বাজায় বাঁশি, প্রাণ ছোঁয়া তান, সেই সুরে শুনি আমি বাংলার গান। ঝিলের জলে ফোটা শাপলা শনে আমি গান শুনি ভ্রমরের গুঞ্জরণে। প্রতিদিন শুনি আমি সাঁঝের বেলায় জলধির সঙ্গীত নদী কিনারায়। কান পেতে শুনি তার সুমধুর গান, আমি বাংলায় গান শুনি, বাংলার গান। দোয়েল কোয়েল শ্যামা কোকিলের গানে মধুর পরশ আনে তপ্ত এ প্রাণে। প্রকৃতির গানে বাজে জীবনের সুর, বাংলায় গিয়ে চলে দূর বহুদূর। বাংলার মধুরিমা চির অম্লান, আমি বাংলায় গান শুনি, বাংলার গান। আমি বাংলায় গান শুনি, বাংলার গান। হয়তো সেদিন জুড়াবো প্রাণ আম কাঁঠালের ছাই। হয়তো সেদিন উড়াবো এ গান উদাস কোয়ালি বাই। হয়তো সেদিন জুড়াবো এ প্রাণ আম কাঁঠালের ছাই। হয়তো সেদিন উড়াবো এ গান উদাস কোয়ালি বাই। হয়তো সেদিন জুড়াবো এ প্রাণ আম কাঁঠালের ছাই। হয়তো আবার আসবো সেদিন শিউলি ছড়ানো প্রাতে। হয়তো আবার আসবো সেদিন শিউলি ছড়ানো প্রাতে। হয়তো আবার ভাসবো সেদিন নবান্ন মোড়াতে। হয়তো আবার আসবো সেদিন শিউলি ছড়ানো প্রাতে। হয়তো আবার ভাসবো সেদিন নবান্ন মোড়াতে। ছায়া শুনিবির শান্তির নীর, ছায়া শুনিবির শান্তির নীর, মায়া মমতার ভিড়ে আসবই আমি ফিরে। এই ধান সিঁড়িটির তীরে এই কীর্তন খোলা তীরে বারে বারে আমি আসবই ফিরে। এই পদ্মা নদীর তীরে এই যমুনা নদীর তীরে
বারে আমি আসবই ওগো ফিরে এই মেঘনা নদীর তীরে, এই গোমতী নদীর তীরে। বারে বারে আমি আসবই ওগো ফিরে এই কর্ণফুলীর তীরে, এই তিতাস নদীর তীরে। বারে বারে আমি আসবই ওগো ফিরে এই কুমার নদের তীরে, এই কপোতাক্ষের তীরে। বারে বারে আমি আসবই ওগো ফিরে এই গড়াই নদীর তীরে, এই চন্দনারি তীরে। বারে বারে আমি আসবই ওগো ফিরে এই হৃদয় নদীর তীরে, এই প্রিয় মানুষের ভিড়ে। বারে বারে আমি আসবই ওগো ফিরে। এই ফিরে আসার আপনাদের সাথে আরও বহুবার আমাদের দেখা হোক। আমরা ফিরে ফিরে এই বাংলায়, জীবনানন্দ দাশের বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়, জসিমউদ্দিনের বাংলায়, আমাদের প্রাণের বাংলায়, পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, কর্ণফুলী, তিতাস, গোমতী, এমনি অজস্র নদীর তীরে আমরা ফিরে ফিরে আসি। নদীর স্নিগ্ধতায় স্নিগ্ধ হোক আমাদের জীবন।